ওং পারমাত্মা নামা শুনছুন ভাগবত পাঠ তৃতীয় স্কন্ধ পঞ্চদশ অধ্যায় বিষ্ণু কর্তৃক সনকাদির প্রতি অভয় প্রদান ব্রহ্মাকণ শুনো শুনো সর্বদেবগণ হরির অভয় কথা অতি শুভচন সমাপিলাস্তপ জবে চারিটি কুমার প্রসন্ন হলেন হরি হিরি ব্যবহার তরিয়াতে হাসিয়া তোসেন সবে বৈকুণ্ঠনী রয় সম্মানে তাহার সহ উচিত যা হয় সম্মানে তুষিয়া সবে কহিলেন হরি সুন সহোদর মনে করি না কর না করো চারিটি দোষর সোদর জ্ঞান ও প্রেম ভাষে ভাসে যে করিল অপমান তোমা সবাকায় কায় তুচ্ছ জ্ঞান সেই জন করিল আমায় আমা পরিষদ হয় এই দুই দারি জয় বিজয় নাম বৈকুণ্ঠ বিহারী সাধুজনে হেলে যদি অপমান মম সাধুজন ভক্ত হয় প্রাণসম তোমার সবে হেরি দেই দুই প্রতিহারী হইল বৈকুণ্ঠে থাকি মহাপাপচারী বীজ অভিশাপ দিলা যাহা উচিত তা হয় তাহে তোমার সবে দোষ এ নয় এ হয় নিশ্চয় তাহে তোমার সবে দোষ না হয় নিশ্চয় দোষী বটে এই দুই প্রতিহারি হয় আমার সম্মতি আছে দণ্ডিতেও হয় উচিত করিলা কাজ দিলা অভিশাপ তোমার সবে পণ্যবার নাহি তাহে পাপ দারি যদি অতিথিরে করে অপমান দিহিতারে ও দোষী হয় ত্রহে বেনবান সেই হেতু আমি দোষী আছে আছে সবাকার ক্ষম অপরাধ প্রার্থনা সমার অপরাধে কীর্তি না সে শাস্ত্রের বিধান সে তো কুণ্ড হলে তক দেহেত প্রমাণ এই অপরাধে মম এই অপরাধে মম হবে কীর্তি না সেই হেতু ক্ষম সবে দোষের প্রকাশ আচণ্ডাল পুত হয় যার নাম শুনি পবিত্র হইয়া মুক্তি পায় যত গুণী এই ভগবান আমি জগত ঈশ্বর ব্রাহ্মণ আমার কীর্তি করহ গোচর ব্রাহ্মণের মুখে মরে করিয়া শ্রবণ পবিত্র হইয়া উঠে যত পাপিজন এই হেতু ব্রাহ্মণের গুণে কীর্তিমান হইলাম আমি বস্তু জগতে প্রমাণ ব্রাহ্মশ্রেষ্ঠ আপনারা জন ঋষি জগতে ঘষি মোর কীর্তি দীপানসি তাহাতেই জানে মনে জানে মরে যত পাপি জন পবিত্র হইয়া হাসতে পায় মুক্তিধন তোমাদের সমমর প্রিয়কেবার যে বা করে তোমাদের প্রতিকূলাচার অপরাধী সেই জন আমার নিকটে পাপদণ্ড সে পাবে সেই ভীষণ সংকটে তব ব্রহ্মা পিতা ব্রহ্মা যদি দোষে আমার হবে। তোমা আমার তাহার আমার কাছে ক্ষমা নাহি হবে তোমাদের সেবা বসে জগতের জন আনিল পবিত্র বলি জগত চরণ তাহাতে ভক্তির বল হইল প্রকাশ তাই পতি প্রতধুলি প্রত ধুলি পতি সভাকার আস সদা মম পদধুলি পাপ করে নাস তোমা সবে জগতেতে করিলা প্রকাশ ব্রহ্মস্তুতা লক্ষ্মী নাহি যে চরণ সে পদ সে বিয়া পাপী পরিত্রি মন এহর এহন উপায় সবে প্রকাশে ব্রাহ্মণ হেন পূজ্য তোমা সম আছে কোন জন। ভক্ত প্রতি সেই করে যেই করে হীন আচরণ অবশ্যই তারে আমি করি যে নিধন তুষ্ট চারি ভাই প্রার্থনা আমার মোরে দোষী করে ভৃত্য করি তিরস্কার ব্রাহ্মণ আনন মোর রসেরো আকার ব্রাহ্মণ ভোজনে তুষ্ট আমারও অন্তর কীর্তি স্তুতি ভালোবাসি নিষ্কাম কারণ নাহি প্রিয় তার কাছে যজ্ঞ আচরণ ব্রাহ্মণের মুখে মম সন্তোষ আহার যজ্ঞ অগ্নি মুখে তত নহে সদাচার অখণ্ড বিভূতিমম নিবার্য সার কার সাধ্যসীমাবদ্ধচজ্ঞে করে পার আর কি বিভূতিমম করার শবন পাদধক পবিত্রিলয় এচোদ্দুবন ভবন শ্রেষ্ঠ হইয়া আমি স্থির করি মন ব্রাহ্মণের পদরজ পতি লাই শির ইহন ব্রাহ্মণ যদি করে অপকার সকলেই সহ্য করে সব দোস্তার দুগ্ধবতী গা বে বিপ্র প্রাণী নিরাশ্রয় এই তিনে মিলি সদা মম রয় এই তিনি ভেদ দৃষ্টি করে সেই জন দৃষ্টি তার পাবেদগ্ধ হয় অনুক্ষণ সেই মুড়ে জম আসি কর এ খন্ডন অঙ্গে তার জমদ করয় পীড়ন ব্রাহ্মণ কঠোর যদি করে ব্যবহার তত্রাপি অর্চনা যারা করে অনিবার প্রদী ব্রাহ্মণের কহে সুমিষ্ট বচন আমার সমান জ্ঞান করে অনুক্ষণ ব্রাহ্মণের প্রতি কপু না হয় কর্কশ তাহাদের প্রতি আমি হই সদাবশ সর্বসুখী সই হয় কৃপায় আমার বসীভূত রসি আমি সতত তাহার তাহারে না জানে এই দুই প্রতিকার বৈকুণ্ঠে থাকিয়া তোমা করে তিরস্কার এই পাপে লভ্যদণ্ড হইউ কবি ওহার পাপ অনাশে হবে পুণ্য সমীপ যাহার অতএব এই দণ্ড কলসম্পাদন যাহায় উচিত সবে ব্রহ্মার নন্দন এত বলি হরিতবে হইলেন স্থির আশ্চর্য হইয়া রণ ভাইচারিধীর সুবোধ রচিল গীত ও ভয়বচন শুনিলে শোনালে পূর্ণ হবে বিলক্ষণ ইতি বিষ্ণুকর্তৃক শনকাদির প্রতি অভয় প্রদান শিহরির প্রতি সনকাদির বিনয় ও জয় বিজয়ের পতন ব্রহ্মা ব্রহ্মাকণ শুনো এবে যত দেবগণ শ্রীহরী লীলাকথা অমৃত নিঃসন সর্প ক্রোধ ক্রোধার মহাক্রোধে অন্ধ ঋষিগণ সর্পসম মহাক্রোধে অন্ধ ঋষিগণ বাক্যে ক্রোধ করে সম্বরণ যত শুনে কথা তত সাধ জাগে পরিতৃপ্ত নাই হয় বড় ভালো লাগে রোমাঞ্চিত হয়ে তারা অতিভক্তি ভরে ভগবান কহিলেন প্রফুল্ল অন্তরে তুমি সর্বাধ্যক্ষ দেব তুমি ঈশ্বর নানা গুণ ধরে দেব দয়ালু অন্তর দয়াল না হলে না জীব কোথা যার কতদিন পীড়া পাবে জড়াই মারহার ভীন ভাব হলে সাধু মান নাহি পায় হীনতা দেখায় তাই মনেতে বোঝায় অপরাধী মোরা প্রভু হইতব দাস ক্ষমা হত বু মোরে তুমি মভু মোদেরও সকাশ তাই যে দয়াল বলি ডাকে সজ্জন তব গণ গা গে রক্ষা এই ত্রিভুবন ব্রাহ্মণের তুমি তব তব অতুল বৈভব যুগে যুগে প্রকাশে অতুলা খুব ব্রাহ্মণের অবতার ভাবে জগত বিধান সর্বধর্ম ফল তুমি সর্বরূপে নির্বিকার যেহেতু রহ আছে শোভাকার এহেন সংসার ছায়া খুশি তোমায় আয় দেখিলে তোমার বর্তি দূরে সব যায় বৈরাগ্য লইয়া করে যোগ আচরণ যাহি পাবে মৃত্যু ভয় বাহিত চরণ এমন অভয় পদ যে হয় চরণ ছলনা বিনয়পূর্ণ পূর্ণ তাহার বচন তার বেদর পদরেণু যত অর্থ আমি জন ভক্তি ভরে সদা করে মস্তকে ধারণ সেই মহালক্ষ্মী দেবী তপসী চরণ সেবন করেন যথা সাদিন জানি নারায়ণ যে নারায়ণ চরণ ধরে তব যত ভক্তগণ নবীনে তুলসী মালা করে সমর্পণ দুর্লভ চরণ সেই ওহে নারায়ণ করিতে চাহে লক্ষ্মী অনুক্ষণ নিরন্তর এই কথা ভাবে লক্ষ্মী সতী ভ্রমর স্বরূপ তুমি সুমঙ্গল সুচঞ্চল অতি যে জন তোমারে সদা হয় পদানত তোমা প্রতি তার আস্থারহে অবিরত তুলসী চরণে থাকে হেরিয়া হরণে নয়নে চরণ সেবীতে লক্ষ্মী ইচ্ছা করে মনে যদিও কমলা দেবী করে আরাধন তথাপি তাহার প্রতি নাহিত মন ভক্তির বাসি পরম রতন বৈকুণ্ঠ তেজিয়া ভক্তি করহযন প্রেমের আধান্ত প্রেমিক রতন তুমি সর্বগুণাশ্রয় সর্বারাধ্য ধন অপশৌচ দয়া নামে ত্রিপাদ তোমার ধর্ম মাঝে জগতে করিছে বিস্তার সেই ধর্ম এ জগতে করিছে রক্ষণ তাহাতেই আবির্ভূত শ্রী মধুসূদন আমাদের মনে তবরক্ষা রক্ষা হয় মান অপমানে হবে না তব অপমান আমাদের নাশে বেদ ধর্ম হবে নাস যথেচ্ছ হইবে লোক অধর্মে বিনাশ এই জন্য ব্রাহ্মণের রাখিবারে রে মান যুপদ ছিন্ন করে শমান ধর্ম রক্ষা তরে প্রভু তুমি যে নিয়ত ব্রাহ্মণের কাছে সদা হও অবনত ইহাতে মাহাত্ম তব ক্ষীণ না হি হয় কৌতূহের সহলীলা পরদয়াময় এই যে আপন জয় ও বিজয় সামান্য যে অপরাধী অপরাধী হয় না বুঝে দিয়েছি সব হেরিবে বিচার এক্ষণে না হেরি ধরি দোষ কিছুই উহার ইচ্ছা হয় অন্যদণ্ড দাও নারায়ণ ইচ্ছা হয় কর পুন বৈকুণ্ঠ রক্ষণ উভয় দণ্ডিব নাহি আবার আমার আবার অভিশাপ মিথ্যা হোক ইচ্ছা সবাকার তোমারে সহিতে বিষ্ণু এছেছি সবাই যোগ বলে প্রত্রেতে মোরাচারী ভাই যোগীর হৃদয় রত্ন ত্রিলকের সার এরিলাম তোমা ধনে নয়নে সবার পূর্ণ হল আশা এবে বিষ্ণু হইনু বিষ্ণুময় রিপুদল আর নাহি আমাদের রয় ধন্য ধন্য তুমি দেব ব্রহ্মাণ্ডের প্রতি আশাপূর্ণ হল না তোমার প্রণতি এতে কহিয়া স্থির হয় চারি ভাই দুই দাঁড়ি মহাভয়ে কাঁপিছে সদাই বিনয় শুনিয়া বিষ্ণু হয়ে চমৎকার চতুর্বাহী তুলি দেন প্রসাদ তাহার বিথা অনুতাপ কেন ব্রহ্মানন্দন যথার্থই দিলা সবে সাপের বচন ধন্য ও সঙ্গজাত ব্রহ্ম প্রজাপতি ধরিলা মানুষে হেন সুভক্ত সন্ততি চারি ভাই ব্রহ্মতে যে হয়েছে ব্রাহ্মণ নতুবা মিথ্যা হবে নাহি সবার বচন কভু মিথ্যা হবে নাহি সবার বচন অবশ্য বলিবে সাপ উভয়ের পরে ভাবে দরে রহে শুদ্ধ যোগ ভরে সাপে যোগ রাস হলো আজি উভয়ের বৈকুণ্ঠিতে আর স্থান না হবে এদের মর্তলোকে এই দণ্ডে হইবে পতন অসুর জনিতে জন্ম করিবে গ্রহণ তোমরা যে দিলে সাপ দোষ নাহি তাই যেরুপু ঘটিল শুধুই আমারও ইচ্ছায় অসুর জনিতে জন্বি এই দারিদ্রয় মুক্তিপদ অচিরাত পাইবে উভয় পুনরায় বৈকুণ্ঠিতে হবে আগমন এহেন বিধানে হীন বচন হ্যান বাণী শুনি সবে সুখী চারি ভাই বৈকুণ্ঠের শোভা হেরি ভ্রমে আনন্দে ভ্রমিয়া হেরি বৈকুণ্ঠ ভবন পদক্ষিণ করি বিষ্ণু করিলা বন্দন চলিল যথেচ্ছ স্থানে চারি মুক্তি মুক্তজন সনাত কুমার আদি ব্রহ্মার নন্দন সকলে বিদায় দিয়া বিষ্ণু মহামতি বিষ্ণু লোক সিংহাসনে করিলেন গতি সম্মুখে রহিল কাপি জয় বিজয় কাঁদিতে থাকিল ভয়ে তাহারও ভয় সুমিষ্ট বচন বিষ্ণু বলেন তখন বিপ্রাজ কাছে অপরাধী হইলে দুজন সেইভাবে বিষ্ণু লোকে নাহি পাবে বাস। কিছু কাল জন্ম ভবিষ্যতে ভালো হবে আমারও বচন ব্রহ্মচাপ মা চাপ না জয় খণ্ডন ব্রহ্মচাপ নাহি আমি করি নিবারণ বিপ্রে অবহেলা করি করি আচ পাপ ক্রুদ্ধ হই চারিমণি দিলে তাই সাপ অসুর উপরেতে গিয়া লইবে জনম তোমরা আমার শত্রু হইবে পরম আমার মোর প্রতি হবে ক্রোধ পরায়ণ ওয়েতে পরে আমি করিব নিধন অতি শীঘ্র ব্রহ্ম ব্রহ্মসাপ আবার আসিবে উভয়ে পুনঃ বৈকুণ্ঠ মাঝার এই কথা বলি তবে হরি পরমেশ লক্ষ্মী সহ নিজ গৃহে করেন প্রবেশ মুজি দুই ভাই কাঁধে অনিবার পাপ গ্রাসে রক্ষা না হিয়ার দেবমূর্তি ক্রমে ক্রম হইল বিনাশ মর্তে নিপাতন হিরি ভীষণ তরাস ভীষণ বাপের বায়ু বৈশাখেরও ঝড় উড়াইয়া ফেলে দূরে হয়ে বড় দড় প্রতি সেই কষ্টে কাহাদে উচ্চ জয় ও বিজয় বিশ্ববাসী তাহা দেখি দুঃখযুক্ত হয় সেই দুই পাপিক্রমে ক্রমে আসিয়া ভুবনে অসুরের গর্ভ লাগি রহে অন্বেষণে অকাল ধরিল গর্ভ দ্বিতীয় মহাসতী তার গর্ভে প্রবেশিল দুইটি সন্ততি সেই হেতু গর্ভ ধরে তেজ হেন সূর্য আচ্ছাদন তম উঠিয়াছে যেন যমজ সুর দুইজন মিল উদরে তাই হেন অলক্ষণ হুবির ভুবন ভিতরে আমি ব্রহ্মা কহিলাম যথার্থ বচন নাহি হও স্থির নাহি ভয় স্থির হও সর্বদেবগণ বিষ্ণু আসি করিবেন এর প্রতিকার নাহি কোনো ভাবনার প্রয়োজন আর সেইজন বিশ্বের সৃষ্টি বিনাশ কারণ যুগিরাও যোগেতার না পায় দর্শন আধিভূত সর্বাধার সত্য সনাতন ত্রিলোক দধীন যার নামে নারায়ণ ও ধরণীর প্রতি তিনি মঙ্গল আধার দৈত্যে বুধিবেন তিনি করিয়া বিস্তার ত্যাজি চিন্তা কর দুঃখ সব দেবগণ সকলে ভাব হোসেই আদি নারায়ণ অমঙ্গল যত দূর যত সহায় ভুবনে প্রচার সেই বিষ্ণু সকলেই করেন নিস্তার সৃষ্টি স্মৃতি পলয়ের আদি কর্তা যিনি যার মায় নাহি বুঝে যর মুনি গুণত্রয় অধীশ্বর ভগবান হরি বিধান কল্যাণ করে বৃথা ভয় হেরি চিন্তায় নাহি কফল শোনো দেবগণ সবার রক্ষার হেতু আছে নারায়ণ এত কি স্থির হয় যখন হাসিয়া চলিল স্বর্গ যত দেবগণ এ থেকে কহিল রাজা মিত্র ঋষিবর বিদুরে কহেন কথা শুন্পর পবর মম শুনহ বচন দ্বিতি গর্ভে অসুরীর জন্মগ্রহণ সুবোদ্র ছিল গীত হরি কথা সার শুনিলে বিলষ্ট হয় মায়ের মাধার ষোড়শ ইতি শ্রী হরির প্রতি সনকির বিনয় ও জয় বিজয়ের পতন ষোড়শ অধ্যায় অসুরীর জন্মে চতুর্দিকে অলক্ষণ প্রকাশ শুনে শুন সৌনক সুজন সুখদেব ব্যক্তবাণী অতি সুবচন এটাকে কহিয়া তবে মৈত্রীয় সুবীর বিদুর কহেন পুনঃ হইয়া সুস্থির এই কথা সুখদেব পাণ্ডু বংশধরে কহিলেন যথা সব ঋষিবরে সমাপিয়া পূর্ব মৈত্র কন হাসি সুমিষ্ট বচন যুগে মধুর সম্ভাসী যে মতে গর্ভে হইল সঞ্চার পূর্বে তাহা করিয়া বিস্তার এবে শুনো সে গর্ভের কিভা পরিমাণ পরিণাম সে লাগিয়া কাঁদে কাঁপে সর্বধরা ধাম দ্বিতীয় গর্ভে প্রবেশিল জয় বিজয় বিষ্ণু সাপে এইভাবে কহিল নিশ্চয় দ্বিতির গর্ভের সময় দিতি সে কথা না জানে পতির মুখেতে পরে সেই কথা শুনে এই কথা শুনে দিতি পেয়ে মনে ভয় শতবর্ষ গর্ভে ধরে ভাবি সুনশ্চয় স্বামীর আদেশে দিতি শতেক বরস বরশ ধরিল ভীষণ গর্ভ হইয়া হরস সেই গর্ভবতী জন্ম শতবর্ষ পর যমজ সন্তান দুই অতি ভয়ঙ্কর যখন জন্মিল দুই যমজ কুমার ত্রিলোকের লোকগণ করে হাহাকার চারিদিকে অমঙ্গল কইল প্রকাশ স্বর্গমত্ত রসাতল যেন হবে নাচ ঘন ঘন ভূমঙ্গন ভূকম্পন হইল উদয় দাবানলে দহে সদা দিক সমুদয় বিষণ কর যে বাজ উল্কা পড়ে ঘন কোটি কোটি ধূমকেতু দেয় দর দর্শন দুর্গন্ধে বলিল বায়ু শব্দ তা হৃদয় বেগ আর তার ঝড় সম সদা ধুলিময় মেঘেতে বাড়ে বৃক্ষ ভাঙে গ্রাম ঘর মেঘেতে বিদ্যুৎ হানে অতি ঘরতর ঘিরিল প্রলয় মেঘ ঢাকিল তপন চতুর্দিক অন্ধকার নিস্তেজ কিরণ অন্ধকার কেহকারে দেখিতে না পায় বায়ুতে যে ভূকম্পানে সমুদ্রও যায় অতীব ভীষণ তিমি মকর নিকর অবহেলে ভিসে যায় তরঙ্গ পর তরঙ্গ প্রবল হয়ে হয় করে হুহংকার যেন প্রয় এর ধুনি করিছে চিৎকার চন্দ্র সূর্য মুহুর মুহু করে রাহুগ্রাস বিনাম হে বজ্রপাত সতত প্রকাশ চিৎকার সকনে শিবা অনলনয়নে বেঁচেটা আকে দিবা নিশি বসি এক মনে গ্রাম এতে কুকুর কবু হাসে কাঁধে গায়ে শুনো লক্ষ্মী লোকে ঘুরেতর বিপদ জানায় জীবজন্তু ভয়াকুল হইল শঙ্কিত প্রাণ ভয়ে কোলাহল করে অবিরত হররব শুনি পাখি নির্দেজি যায় ইতস্তত করে কিন্তু শান্তি না ভাই অবসাদ অবস্বাদ হয় রক্তময় পাহাণ প্রতিমা নেত্রেও হসারিশ বিনা বাত বৃক্ষ উড়ে চঞ্চল সকলে ব্রহ্মাজে সংকর্ষ ঘটিল নবস্থলে ব্রহ্মাপুত্র শনকাদি মুনিগণ ছাড়া কারণ না জানি কেহ ভয় এই রূপ হিরি কুলক্ষণ ভাবে প্রজাগণ জয় বিজয় জন্মে হেন অমঙ্গল কেহ না জানিল হেন জন্ম কর্মফল দ্বিতিকর্বে জন্ম লই জয় বিজয় দৈত্য রূপে ক্রমে প্রকাশিত হয় পর্বত সমান ক্রমে বাড়িল শরীর যেন এতে ঠেকে সুমরি রসির ইরিটেট অগ্রভাগে স্বর্গে গিয়া ঠেকে দুই দৈত্য রহে যেন দশ দিকে ঢেকে উভয়ের হস্তে সভে নানা অলঙ্কার অঙ্গদাদি ভূষণের দীপ্তি চমৎকার মনোহর কাঞ্চি যদি শভি কোটি তটে যেন ভূমিকম্প হয় চরণ দাপটে পটে কোটি দেশি গিয়া যেন তাহার উভয় সূর্য অতিক্রম করে সমুদ্রত হয় যমজ সন্তান হিরি কশ্যপ সুধীর ভাগ্য ফলাফল ক্রমে করিলেন স্থির পরে রাখিলেন নাম বিচারি সুমতি হিরণ্য নাম প্রথম সন্ততি ইরনাক্ষ শেষ পুত্র জানে স রাগ জাগন ওভে সমী সমদর্শন হিরণ্য কশিপু করি তপআরণ আচরণ রে তুষি রে বর হরণ অমর হইয়া তাই হয়ে হীনবল হীনভয় বাহুবলে লোকে করিলেন জয় সম হয় বলবান যুদ্ধেতে নিপুণ বড় ভীষণ বয়ানবে সর্গর সাতল কার সাধ্য পরাভাবে দুজন হরি কথা সার অসুরের জন্ম দুঃখের প্রচার ইতি অসুরের জন্মে চতুর্দিকে অলক্ষণ প্রকাশ আজ এই পর্যন্তই এখন পর্বে কিরণাক্ষ কর্তৃক ত্রিলোক বিজয়ের সংক্ষেপ বর্মন বর্ণন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেলাইকন অবশ্যই ক্লিক করবেন ও পারমাক মানে নামা